আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো একটি মিনি বাসের এসির কম্প্রেসার দেখানোর জন্য হাজির হলাম। তো এটা বেল্টের মাধ্যমে সরাসরি যায় এসি কম্প্রেসারে। তো এটার মাধ্যমেই মূলত এসি অন হয়। তো এটা হচ্ছে কম্প্রেসার, আর সামনে এটা হচ্ছে এসি ক্লাচ। তো আশা করি আমার এই সাধারণ ভিডিওতে মাঝে মাঝে আমি আসবো আপনাদের মাঝে। তো সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।